এক সকালে সবুজ জঙ্গলে ছিল শান্ত আর সুন্দর পরিবেশ। পাখিরা গান গাইছিল, গাছেরা দোল খাচ্ছিল বাতাসে। আমি পথ হারিয়ে ফেলেছি, আমার বাড়ি কোথায়? ভয় পেও না ছোট্ট বন্ধু, ভালোবাসা আর সাহায্যের পথ ধরো। চলো, আমি তোমাকে পথ দেখাই। আর একটু এগোলেই বাড়ি পাবে। ধন্যবাদ বন্ধুরা, আমি বাড়ি পেয়ে গেছি। যখন আমরা একে অপরকে সাহায্য করি তখন জঙ্গল থাকে সুখী।